এই কাহিনীটি শুরু হয় একটি অশুভ শক্তির জন্ম হওয়ার কারণে। সে যখন বড় হতে থাকে তার সাথে শক্তিরও বৃদ্ধি পেতে থাকে। সে এই শক্তি অপব্যবহার করে পৃথিবী শাসন করতে চায়। তার এই উদ্দেশ্যকে যেই বাধা দেয় তাকেই হত্যা করে ফেলে। এই জন্য সৃষ্টিকর্তা তার একটি অংশ পৃথিবীতে সৃষ্টি করেন তাকে বিনাশ করার জন্য। এভাবেই সৃষ্টিকর্তার অবতার ধীরে ধীরে বড় হয়ে যায় এবং আমরা মেইন ক্যারেক্টারে আসি, যেখানে জানতে পারি যে আমরা জানতে পারি যে একজন ব্যক্তি তার 7 জনকে এই গল্পটা শোনাচ্ছে, কিন্তু তার 7 জন এই গল্পটা বিশ্বাস একদমই করছে না। তাদের মাধ্যমে তারপরে এই নিয়ে কথা কাটাকাটি হওয়া শুরু হয় এবং একজন আরেকজনেরতে এই ম্যাপটা কাড়াকাড়ি শুরু হয়ে যায়। তারপরে আমাদের মেইন ক্যারেক্টার দেখানো হয়, যেখানে সৃষ্টিকর্তার অংশ অবতার দেখা যায় এবং এখানে আবার মাঙ্গিকিনকেও দেখা যায়। এখানে মাঙ্গিকিনের মাস্টার হলো এই সৃষ্টিকর্তার এক অংশ। তারপর তারা এক জায়গায় এসে স্থান করে, সেখান থেকে 2 জন ব্যক্তি বেরিয়ে আসে। তারপরে তারা এখানে বিশ্রাম করার জন্য চলে আসে এবং ভিতরের দিকটা দেখানো হয় যে এখানে মাঙ্গিকিং একজন দুষ্ট বানর এবং সেখানে যে সে দুষ্টুমি করা শুরু করে দেয়। তার মাস্টার ধ্যানের জন্য চলে যায় এবং সেখানে ধ্যান করা শুরু করে। ওইখানে 2 জন ব্যক্তি একজনকে বলেছিল যে এই ফলটি তোমরা সবাই লুকিয়ে ফেলো। তারা যে কিছুতেই না জানে এবং মাঙ্গি কিং তাদের কথা শুনে ফেলে এবং তাদের চুপি চুপি করে তাদের পিছনে চলে যায় এবং সেখানে যায়। সেখানে যে দেখে যে একটা সুন্দর ফল গাছ, যেটার মাঙ্গি কিং এটার ভিতরে চলে আসে এবং তারা নিজের আগের রূপ ধারণ করে এবং একটা ফল পেড়ে ফেলে। যে ফলটা মাটির নিচে পড়ে এবং সেখানে সাথে সাথেই অদৃশ্য হয়ে যায়। মাঙ্গি কিং এবং তার সাথে কিছুই বুঝতে পারে না, কিন্তু মাঙ্গি কিং একটা পশুর আওয়াজ বুঝে ফেলে এবং তার শক্তি দিয়ে তাকে বের করে ফেলে এবং তাকে বলে, তুমি আমার ফল কি চুরি করে ফেলেছো? বলেন, না, আমি তো তোমার ফল চুরি করিনি। তখন ওই লোকটি বলে যে এই ফলটি যে খাবে সে 100,000 বছর বেঁচে থাকতে পারবে এই ফলটি খেলে। কিন্তু মাঙ্গি কিং তার সম্পূর্ণ কথা না শুনেই চলে যায়। পিছন থেকে বলে যে কথাটা শুনে যাও, কিন্তু মাঙ্গি কিং কিছুই শুনে না, তখন চলে যায় এবং এই ফল তারা 3 বন্ধু মিলে খেয়ে ফেলে এবং সেই 2 মেয়ে জেনে যায়। তখন তারা তাড়াতাড়ি করে সেই জায়গায় চলে যায়। সেখানে যে দেখে যে এখানে 3টা ফল কম আছে, তখনই তাদের প্রচুর রাগ হয় এবং সেই জায়গায় চলে যায় যেখানে মাঙ্গি কিংরা দুষ্টামি করছিল। সেখানে মাঙ্গি কিংয়েরও মাস্টার চলে আসে এবং মাঙ্গি কিংয়ের মাস্টারকেও তারা সন্দেহ করা শুরু করে এবং নানা ধরনের কথা বলা শুরু করে। তারপরে মাঙ্গি কিংয়ের রাগ উঠে ফেলে। তখন মাঙ্গি কিং বলে যে আমার মাস্টার কিছুই জানে না, আমি ফল ফেলেছি এবং আমরা খেয়েছি। কিন্তু তারপরে রাগে ওই 2জন মেয়ে তার উপরে হামলা করে দেয় এবং মাঙ্গি কিং একদম সহজভাবে একটা বাঁচতে থাকে। তারপর তার 7 জন থামাতে চেষ্টা করে, তারপরে তার মাস্টারও চেষ্টা করে, কিন্তু মাঙ্গি কিংয়ের রাগ হয়ে যায়। তখন তাদের এই অ্যাটাক ফিরে ফেলে। তখন রাগের মাথায় বলে যে পুরো গাছটাই আমি বিনাশ করে দিব। তারপরে মেয়েরা বলে, তোমার মতোই এই তুচ্ছ বানর কি করবে? মাঙ্গি কিংয়ের অনেক রাগ উঠে ফেলে এবং তার কান থেকে তার অস্ত্রটা বের করে ফেলে এবং সেখানে চলে যেতে থাকে এবং সেই গাছে যে অনেক ডালপালা ভেঙে ফেলতে থাকে এবং সব কিছু বিনাশ করতে থাকে। তারপর মেয়ে দুটো অনেক চেষ্টা করে আটকাবার, কিন্তু মাঙ্গি কিং কিছুতেই মানে না এবং তার অ্যাটাক অনেক দুটোই বেড়ে ফেলে এবং সেখানে মাস্টারও চলে আসে এবং সেখানে একটা শিল্ড
তৈরি করে ফেলে, যাতে এখান থেকে শয়তানটা যে বেরোয় না আসতে পারে। সেখানে হুকুমের মাস্টার চলে আসে এবং মাস্টারের কাছে ক্ষমা প্রাপ্তি করে যে হুকুমকে মাফ করে দেয়, কিন্তু মাস্টার বলে যে এই সাজা অবশ্যই তাকে পেতে হবে। তারপরে অ্যাটাক করে দেয় হুকুম এবং তার সাথীর উপরে। তারপরে দেখা যাচ্ছে যে শিলটা ভেঙে ওই শয়তানটা চলে আসে এবং মাস্টারকে ধরে নিয়ে যায়। সেখানে দেখা যাচ্ছে যে হুকুম আর তার সাথী এখনও ফাইট করছে মাস্টারের সাথে। তারপরে হুকুমরা কিছুতেই পাচ্ছিল না। তারপরে এখানে আবার শিলটা তৈরি করে আর হুকুম এই শিলটা ভাঙতে শুরু করে, কারণ তার মাস্টারকে ধরে নিয়ে গেছে তার জন্য। তখন মাঙ্কি কিংকে বলে যে সৃষ্টিকর্তার শেষ অবতার সে, একবার অশুভ শক্তি যদি এই শক্তি গ্রহণ করে ফেলে তখন তাকে হারানো অসম্ভব কার্য হয়ে উঠবে। তার সাথে কেউ যুদ্ধ করে পারবে না। হুকং বলে যে আমি অবশ্যই এখানে যাব, তার জন্য আমার মৃত্যু হয়ে যাক না কেন। মাস্টার তো কিছুতেই মানতে চাইছিল না, কিন্তু শেষমেশ মাস্টার রাজি হয়ে যায়। তারপরে মাস্টার বলে যে এই জায়গা গেলে কেউ বেঁচে ফিরতে পারে না, কিন্তু মাঙ্কি কিন্তু কিছুই শোনে না। তারপরেও মাস্টার বলে তোমরা যেতে চাইছো যাও। তারপরে মাস্টার সাথে অনেক কথাবার্তা বলে এবং সেখানে যাওয়ার রেডি হতে থাকে। তখন সেখান থেকে সেই গাছের শক্তি চলে যায় তাদের ব্যাগে। তারপরে শিলটা খুঁড়ে ফেলে, তারপরে তারা সেখানে প্রবেশ করে। তারপরে দেখা যাচ্ছে যে সেই শয়তানটা যেই দিক দিয়ে যাচ্ছে সেই দিক দিয়েই মানুষগণ শয়তান হয়ে যাচ্ছে এবং সেই জায়গাত পৌঁছে যায়। সেই জায়গায় সবাই তার সামনে সবাই ঝুঁকে যায়। তারপরে বলে যে তুমি আমাদের রাজা। তারপরে রাজা বলে যে তুমি একে দেখে রাখবে। তারপরে সেনাপতি বলে যে মাঙ্কি কিং অনেক শক্তিশালী, তার সাথে পেরে পারা যায় না। তারপরে রাজা রাগ হয়ে যায়, তারপরে তাকে ছুঁড়ে ফেলে দেয় অনেক দূরে। তারপরে দেখা যায় মাঙ্কি কিং আর তার সাথে চলে আসে সে জায়গাত, আর সেখানে এসে বিশ্রাম করা শুরু করে। তারপরে ব্যাগ থেকে ওই শক্তিটা বের হয়ে আসে এবং তার অবতার হিসেবে রূপ ধারণ করে। তারপরে সে বলে যে আমি সেই যে এই দুষ্ট আত্মাকে এত বছর ধরে এখানে বন্দি অবস্থায় রেখেছিলাম, আর আমি তাকে বিনাশ করতে পারবো। এবং মাঙ্কি তার শক্তি দ্বারা আবার এই প্রাণীটাকে বের করে ফেলে এবং তাকে জিজ্ঞেস করে তার কি শক্ত। তারপরে ওই প্রাণীটা বলে হ্যাঁ। তারপরে প্রাণীটা বলে যে সেই একমাত্র পারবে সেই অশুভ শক্তিকে বিনাশ করতে। তারপরে মাঙ্কি কিং তাকে রাগে ছুঁড়ে ফেলে দেয় অনেক দূরে। তারপরে সেখানে ম্যাপে দেখে যে এই গাছের শক্তির মাধ্যমে অনেক বছর বন্দি অবস্থায় রেখেছিল। তারপর মাঙ্কির সবকিছু বুঝে যায় এবং এই দুষ্ট আত্মা তার দুষ্ট শক্তি দিয়ে তাদেরকে ফলো করছে এবং তার মাস্টারকে এক জায়গায় বন্দি অবস্থায় রেখে দিয়েছে। তারপরে তার কাছে যেয়ে বলে যে আমি তোমার শক্তি গ্রহণ করিব। তারপরে ওই ক্যারেক্টারকে দেখা যাচ্ছে যে মাঙ্কি কিংয়ের সেখানে তারা এক জায়গায় চলে আসে এবং সেখানে তারা নাস্তা করে এবং সেখান থেকে যাওয়ার সময় অনেক শয়তানি শক্তি আভাস পায় মাঙ্কি কিং। সেখানে অনেক দুষ্ট আত্মা চলে আসে এবং মাঙ্কি কিংয়ের সাথে ফাইট করা শুরু হয়ে যায়। মাঙ্কি কিং প্রত্যেককেই মেরে ফেলে, কিন্তু তারা আবার জীবিত হয়ে চলে আসে সবাই। তারপরে দেখা যাচ্ছে যে সেখানে অনেকগুলো একসাথে চলে আসে। সে লক্ষ্য করে যে
সেই গাছের শক্তিকে নিয়ে পালাচ্ছে দুষ্ট আত্মা, কিন্তু মাঙ্কি কিং তাকে যেতে দেয়নি, তার উপরে হামলা করে দেয়। তখন সেখান থেকে সেই গাছের শক্তিটা বেড়ে আসে এবং মাঙ্কি কিংয়ের প্রচুর রাগ হয়ে যায়। তারপরে সেখানে সব কিছু ভেঙে চুরমার করে দেয়। তারপরে ওই গাছের শক্তি তাদের রক্ষা করে, তার শক্তি দিয়ে তারপরে সব দুষ্ট আত্মা মানুষের রূপ হয়ে যায়, সব দুষ্ট আত্মা চলে যায় মানুষের ভিতর থেকে। তারপরে দেখা যাচ্ছে যে সেনাপতি রাজার কাছে মানে দুষ্ট আত্মার কাছে ক্ষমা চাইছে যে আমি তাকে আনতে পারিনি, মাঙ্কি কিং সবাইকে হারিয়ে দিয়েছে। এবং দুষ্ট আত্মা রাগ হয়ে যায়, তখন সবাইকে মেরে ফেলে এবং তাদের শক্তিও তার ভিতরে নিয়ে নেয়। তখন দেখা যাচ্ছে মাঙ্কি কিং এক জায়গায় চলে এসেছে যেখানে কেউ নেই। তারপরে দেখা যাচ্ছে যে তাদের উপরে কেউ হামলা করে দিচ্ছে। তারপরে দেখা যাচ্ছে যে শয়তানি আত্মা তারপরে সেখানে অনেক ফাইট করা শুরু করে। মাঙ্কি কিং কিছুতে তাদের পাচ্ছে না ফিরাতে, কিন্তু তারপরেই বুক দেখে বলে যে তার যদি মুখে যদি বেড়ে দেওয়া যায় তাহলে সে মারা যাবে। তারপরে বড় এই দুষ্ট আত্মা যদি মাথায় বাড়ি দেওয়া যায় তাহলে সম্পূর্ণ দুষ্ট আত্মা চলে যাবে। তারপরে দেখা যাচ্ছে যে সব আত্মা চলে যাচ্ছে এবং এখানে একটা বিস্ফোরণ ঘটে গিয়েছে, সম্পূর্ণ জায়গাটা ভেঙে পড়ে যায় এবং তার আসল রূপে চলে আসে মানুষ রূপে। তারপরে মাঙ্কি কিং তাকে জিজ্ঞেস করে যে এই শয়তানি শক্তিকে আমরা কোথায় গেলে পাবো। তারপরে বলে যে আমার সাথে আসো, আমি দেখিয়ে দিচ্ছি। ওই গাছের শক্তিটা মানে অবতারটা মাঙ্কি কিংয়ের সাথে অনেক দুষ্টামি মানে করে এবং তার সাথে অনেক মজাও করে। দেখা যাচ্ছে যে অনেক দুষ্টামি করছিল এবং অনেক মজা করছিল। তারপরে দেখা যাচ্ছিল যে সে শুইতে চলে গেছে এবং মাঙ্কি কিং তার চারপাশে গোল করে তার রক্ষা কবচ তৈরি করে দিয়েছিল এবং তারা এখান থেকে চলে যাচ্ছিল। তারপরে দেখা যাচ্ছে যে তারা চলে যায় সেই জায়গাত এবং তাদের সাথে যুদ্ধ করা শুরু করে। তারপরে তাদের সাথে অনেক যুদ্ধ করা শুরু করে। অনেক কষ্ট করার পরে মেন ক্যারেক্টার চলে আসে। মাঙ্কি কিং তার চুল ছিঁড়ে তার অনেকগুলো বানর সেনা তৈরি করে ফেলে এবং যুদ্ধ করা শুরু করে এবং মেন ক্যারেক্টারও চলে আসে। মেন ক্যারেক্টারের সাথে যুদ্ধ করা শুরু করে মাঙ্কি কিং। অনেক যুদ্ধ করে কিন্তু মাঙ্কি কিং কিছুতেই পারছিল না। তারপরে অবশেষে মাঙ্কি কিং সফল হচ্ছিল কিন্তু তখনও পারছিল। মাঙ্কি কিংকে অনেক কষ্ট হচ্ছিল কিন্তু কিছুতেই পারছিল না। তারপরে সকাল হয় কিন্তু ওই গাছের ক্যারেক্টারটা মানে অবতারটা বের হতে পারছিল না মাঙ্কি কিং ছেলের জন্য। এখানে মাঙ্কি কিংকে অনেক স্ট্রাগল করতে হচ্ছিল। এখানে মাঙ্কি কিংকে অনেক কষ্ট হচ্ছিল। তখন মাঙ্কি কিংকে একদমই মেরে ফেলে। তখন সেখানে সেই গাছের ক্যারেক্টার মানে অবতারটা তার শক্তি দিয়ে সম্পূর্ণ তার শক্তি মাঙ্কি কিংয়ের কাছে দিয়ে দেয় এবং তাকে সম্পূর্ণ শক্তি দিয়ে দেয়। তারপরে মাঙ্কি কিং যখন চায় তখন থেকে তার মাস্টারের সম্পূর্ণ শক্তি গ্রহণ করে ফেলে সেই দুষ্ট শয়তান
তারপরে সেই গাছের ইটা মানে অবতারটার শক্তিটা এই মাঙ্কি কিংকে দিয়ে দেয়, কিন্তু মাঙ্কি কিংকে সেই শয়তান ধরে তুলে নেয় এবং তাকে অনেক কষ্ট দিতে থাকে। তারপরে মাঙ্কি কিংয়ের অনেক রাগ উঠে পড়ে। তারপরে মাঙ্কি কিং তার আসল রূপ ধারণ করে। দেখা যাচ্ছিল যে মাঙ্কি কিং তার সম্পূর্ণ শক্তি গ্রহণ করে এবং সেই দুষ্ট আত্মাকে সম্পূর্ণ বিনাশ করে দেয়।